আসসালামু আলাইকুম। আপুদের জন্য কিন্তু নতুন গ্রাইন্ডারটা আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে কফি গ্রাইন্ডার। নাম ২০০ ওয়াট, ২০০ এমএল কিন্তু আপনারা একসাথে গুঁড়া করতে পারবেন। এটা কফি গ্রাইন্ডার হলেও এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের শুকনা মসলাগুলো গুঁড়া করতে পারবেন। তো এটা ইউজ করার সিস্টেমটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরে দেখেন এটাতে টোটাল ৮ টা ব্লেড আছে। বড় ৪ টা ব্লেড, ছোট ৪ টা ব্লেড। তো এটা কারেন্টের লাইনে দিলে কিভাবে মানে আপনারা ইউজ করবেন লাইন দিয়ে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন মাল্টিপ্লাগে লাইনটা দেওয়ার পরে এই যে উপরে সাদা যে সুইচটা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। এই ১০ সেকেন্ড করে ক্লিক করে আপনারা এটা ইউজ করবেন। খুব সুন্দরভাবে কিন্তু শুকনা মসলা গুঁড়া হয়ে যাবে। আর ঠিক আছে আপুরা, আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন।